You are the key ruler in these aspects. Yes, we have a lot of challenge in our department. Still, we have lagging behind in terms of the egg production, milk production in our state. In order to meet production, we have self-sufficient, is it? Okay. So yes, that has to be fulfilled. And this is not only your, this is the challenge of entire ARDD fraternity. Now I would like to tell you three aspects before you. ARDD department mainly working for the preventive, for the animals preventive and curative measure. I think all you all know about the key program of the department. However, I would like to just illuminate the matters of our department. In this regard, we will face challenge like preventive and curative. Both the things are very essential for all the veterinarian. Then we have another program like lot of benefit we are providing to the people of our state, mainly the livestock farmers. Another things we have to also think how to generate income, generate activities for the unemployed youths in our state. So these are the three main aspects for the ARDD department. Duty join করবে আগামী কাল থেকে না কবে? Okay. তো আপনারা অনেক কিছু শিখেছেন আপনাদের ছাত্র জীবনে, আপনারা সাকসেস হয়েছেন সেই জায়গাতে, এবং এটা ঐতিহাসিক দিন আজকের দিন, কারণ প্রায় 8 বছর পর এই ARDD সেক্টরে আমরা নতুন রিক্রুটমেন্ট করতে পেরেছি এবং 67 ভেটেরিনারি অফিসারকে আমরা আজ অফার লেটার দেব। কত বছর পরে? 8 বছর পরে। ইটস অলমোস্ট 1 ডিকেড। এখনো আমাদের কাছে আরো 109 জন ভ্যাকেন্ট পোস্ট রয়েছে। আমি আস্তে আস্তে ডাইরেক্টর সেক্রেটারি ম্যাডামকে বলেছি যে ইমিডিয়েটলি আমরা এই 109 জন ভ্যাকেন্ট ফিল আপ করার জন্যও আমাদেরকে ফাইল মুভ করতে হবে প্রো ফিনান্স টু ক্যাবিনেট, যাতে কোনো জায়গাতেই আমাদের ব্যাকেন্ড না হয়। আমি প্রায় 2 বছর হতে যাচ্ছে এই দপ্তরের মন্ত্রী হিসেবে কাজ করছি। পুরো রাজ্যে প্রায় 3 দফা করে আমরা ভিজিট করেছি, ডিস্ট্রিক্ট লেভেল রিভিউ মিটিং ফলোড বাই ফিল্ড ভিজিট অ্যান্ড এডুকেশন অ্যান্ড অল, দেখেছি বিভিন্ন জায়গাতেই আমাদের ম্যান পাওয়ারের একটা কনস্ট্রেন্ট রয়েছে। এবং এতে করে কি হচ্ছে, ডিপার্টমেন্টের যে সমস্ত অনগোয়িং প্রজেক্ট এন্ড স্কিমগুলি রয়েছে সেগুলি ইমপ্লিমেন্ট করতে কষ্ট হচ্ছে। ঠিক, এগুলি তো থাকবে। এখন প্রথমত আপনাদেরকে জানতে হবে, নিশ্চয়ই ডিপার্টমেন্ট আপনাদেরকে ট্রেনিং করাবে আপনাদের ডিউটিস কি হবে, কিভাবে গিয়ে আপনারা কাজ করবেন। তবে আজকের দিন পর্যন্ত আপনাদের থিঙ্কিং, আপনাদের চিন্তাধারা, আপনাদের চলাফেরা সবকিছু হয়তো ডিফারেন্ট ছিল বা থাকবে, বাট যেদিন আপনি জয়েন করবেন সেদিন থেকে কিন্তু আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু পরিবর্তন হবে। এটা এটা কিন্তু আপনাদের ভেবে নিতেই হবে। ভেরি গুড আফটারনুন টু অল। Today is the historic day for the ARDD department, and in this great occasion we have with us the respected secretary of the department, Dipali Nayarji. We have director ARDD Neeraj Chanchal ji, additional director
Bimal Dash, all the respected officials of this department, the veterinarian officer who have been appointed newly, and you are supposed to get the appointment letter, or is it offer letter? Offer letter today. So in this great moment, I would like to congratulate all of you for your great success and as well as achievement. Let me begin with the saying of a very famous saying: success is not a destination, it is a continuous journey. I'm repeating, success is not a destination, it is a continuous journey. If you feel that you have succeeded in your life, initially you may feel, but subsequently you will face a lot of struggles. Okay? So don't think that this is your ultimate success. জীবনে চলার পথে এটা আপনার শুরুয়াত। এআরডিডি ডিপার্টমেন্ট ত্রিপুরা সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ দপ্তর। এগ্রি অ্যালাইড সেক্টর নট অনলি না ত্রিপুরা, আমাদের দেশে একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে আমাদের প্রাইমারি ইকোনমিক সেক্টরকে ধরে রাখার জন্য। ইউ ক্যান সে অলমোস্ট 20-25% অফ দ্য ইকোনমিক স্ট্রাকচার ইজ ডিপেন্ড অন দ্য এগ্রি অ্যালাইড সেক্টর, আর 20-25% জিএসডিপি কাম ফ্রম দ্য এগ্রি অ্যালাইড সেক্টর। দেয়ারফর দিস ইজ ভেরি ক্রুশিয়াল সেক্টর ফর নট অনলি অফ দ্য ত্রিপুরা অ্যাজ ওয়েল অ্যাজ দ্য কান্ট্রি অফ আর ইন্ডিয়া। থেকেও থাকে এটা ম্যাটার করে না, বাট ওয়েন ইউ জয়েন্ট অ্যাজ এ ভেটেরিয়ান ইন ইয়ারডিডি ডিপার্টমেন্ট, ইউর ইমেজ, ইউর ফেস, ইউর অ্যাক্টিভিটি ইজ অলওয়েজ ক্রুশিয়াল। আমি যেদিন পলিটিক্সে আসিনি সেদিন আমাকে নিয়ে মিডিয়ারা এত কিছু বলতো না, তাদের কিছু যায় আসে না কে কি বললো আমি কি বলেছি, কিন্তু এখন প্রত্যেক দিন আমি ফেসবুকেও কি পোস্ট করি এটাও মিডিয়া ফলো করে এবং এটাকেও হাইলাইট করে। ঠিক আছে না, কোন জায়গা থেকে কি বলেছি কি করেছি এটা, মানে মনে করুন সবসময় ক্যামেরা কোথাও না কোথাও, এটা অফ ক্যামেরা হোক আর অন ক্যামেরা হোক, এটা পেছনে থাকে। ইট মিনস আমার লাইফের এক একটা মুহূর্ত এখন আমাকে কিন্তু চিন্তা করে স্টেপ নিতে হবে। সিমিলারলি অ্যাজ এ ভেটেরিয়ান, কালকে যখন আপনি চাকরিতে জয়েন করবেন, কোথাও যদি মনে করুন কোনো এক জায়গাতে কোথাও কিছু একটা সমস্যা হয়েছে, পত্রিকাওয়ালা বা মিডিয়ারা যখন আপনার নামে নিউজ লিখবে সাথে কিন্তু এটাও লিখে দেবে ত্রিপুরা সরকারের পানি সম্পদ বিকাশ দপ্তরের কর্মরত আইদার কর্তব্যরত, ঠিক কিনা, কর্তব্যরত ডাক্তারের দ্বারা এই কাজ হয়েছে। তার মানে কি আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত কিন্তু এখন থেকে খুব মানে সেন্সিটিভ এবং আপনাকে সেই হিসাবে কিন্তু পা রাখতে হবে। আপনারা এতদিন স্কুল থেকে মার্কশিট পেয়েছেন, কলেজ থেকে মার্কশিট পেয়েছেন, ইউনিভার্সিটি থেকে মার্কশিট পেয়েছেন, এই মার্কশিটের রেজাল্ট অনুযায়ী আপনারা টিপিএসসি তে অ্যাপিয়ার করেছেন, সাকসেস হয়েছেন, টিপিএসসিও আপনাকে আরেকটা মার্কশিট দিয়েছে, এই মার্কশিটের উপর ডিপেন্ড করে মেরিট লিস্টের বেসিসে আমরা আপনাদেরকে আজকে রিক্রুট করে অফার লেটার দিচ্ছি। এখন থেকে শুরু হবে আপনার জীবনের মার্কশিট, ঠিক আছে, এখন থেকে আপনার প্রত্যেকটা স্টেপে এই মার্ক যেটা ইনক্লুড হবে এটা হবে আপনার কেরিয়ার এন্ড জীবনের মার্কশিট। এই জায়গাতে আপনি অলওয়েজ দুইটা জিনিসের সাথে ফেস করবেন, অলওয়েজ ইউ ফেস টু থিংস, সেটা কি ওয়েদার গুড আর ওয়েদার ব্যাড। ঠিক আছে, আমাদের জীবনের ক্ষেত্রে চলার পথে দুইটাই রাস্তা আমরা পাই, যেটা খারাপ রাস্তা এটা খুব মসৃণ থাকে, খারাপ রাস্তাটা খুব সহজ থাকে, এটা ইজি, এন্ড ভালো রাস্তা যেটা এটা অনেক সময় ভাঙা ভাঙা থাকে, এই রাস্তা দিয়ে অনেকে যেতে চায় না। ঠিক না, যারা সন্ধ্যাবেলায় ড্রিঙ্কস করার অভ্যাস থাকে
এরকম অনেক বন্ধু পেয়ে যাওয়ার বন্ধু আজকে বার্থডে ফ্রিতে পাওয়া যাবে, চলো সেটা দেখি। এটা কিন্তু নীরজ বাবু বলেছেন আপনাদেরকে, ইউ উইল জয়েন অ্যাজ এ লিডার অফ দ্যাট পার্টিকুলার এরিয়া, ইজন্ট ইট? আপনি যে জায়গাতে যাবেন সেই জায়গাতে কিন্তু অ্যাজ এ লিডার ইউ উইল জয়েন। তো লিডার হিসেবে যখনই জয়েন করবেন, এটা কিন্তু নির্ভর করে ব্যক্তির উপর যে তার লিডারশিপ কেমন থাকে। দেখেছেন আপনি অনেকের লিডারশিপে অনেক সফলতা পাওয়া যায়, আবার অনেকের লিডারশিপে অনেক বিফলতাও পাওয়া যায়। এটা নো ডাউটলি আন্ডাউটলি আমরা বলতে পারি আজকে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীজির লিডারশিপে আমাদের দেশ কোথায় গেছে, ঠিক না? অনেক সাকসেস আমরা অ্যাচিভ করেছি। তো এই যে জ্ঞান বুদ্ধি বাণী মানে সবকিছু, এটা কিন্তু বইয়ের পাতার মধ্যেই থাকে, বইয়ের মধ্যে সীমাবদ্ধ। যতক্ষণ পর্যন্ত না এগুলিকে আমরা আমাদের জীবনের চলার পথে অ্যাপ্লাই করব, ততক্ষণ কিন্তু এগুলি মূল্যহীন, ভ্যালুলেস। তো স্বাভাবিক কারণে আমাদের ডিপার্টমেন্টের ইমেজ, এআরডিটি ডিপার্টমেন্টের ইমেজ ডিপেন্ড করবে আপনার লিডারশিপের উপর। আপনি যদি ওই জায়গাতে ভালো লিডারশিপ দিতে পারেন তাহলে ওই জায়গাটা ভালো, আপনি যদি ভালো লিডারশিপ দিতে না পারেন, ভালোভাবে সেটাকে ম্যানেজ করতে না পারেন, তাহলে ওই জায়গাতে কিন্তু আমাদের ডিপার্টমেন্টের বদনাম বেরোতে পারে। তো আপনারা কাজ করার ক্ষেত্রে আপনাদের টাকা পয়সাও যাবে আপনাদের কাছে, বিভিন্ন বেনিফিট আপনাদের কাছে যাবে, অনেক সুযোগ সুবিধা আপনাদের মধ্যে থাকবে। সেই জায়গাতে আপনাদের রেজিলিয়েন্স এন্ড পার্সিভিয়ারেন্স ইজ মোস্ট রিকোয়ার্ড ফর দ্য ডিপার্টমেন্ট, ইজন্ট ইট? সেই জায়গাতে আপনাদের পার্সিভিয়ারেন্স ইজ মোস্ট এসেনশিয়াল। তো এটা আপনাদেরকে মেনটেন করতে হবে।